আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা করছি আপনারা সবাই বরাবরের মতো সুস্থ এবং সুন্দর আছেন। গত ভিডিওতে ক্যাটারপিলার এই মডেলের ইঞ্জিনের কুলিং সিস্টেম নিয়ে আলোচনা করা হয়েছিল। সেখানে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই ইঞ্জিনের ফুয়েল সিস্টেমটা আসলে কীরকম বা কিভাবে কাজ করে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা ফুয়েল সিস্টেম নিয়ে কথা বলার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আশা করছি আপনারা সাথে থাকবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমরা একটি ডায়াগ্রাম দেখব এবং ডায়াগ্রাম থেকে মোটামুটিভাবে একটা আইডিয়া নেওয়ার পরে আমরা সরাসরি প্র্যাকটিক্যালি পুরো প্রসেসটা একটু দেখার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা অলরেডি স্ক্রিনে একটি সহজ ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন। আপনারা যদি আরএমএস রুম থেকে খেয়াল করেন, আরএমএস রুম থেকে গ্যাস লাইনটি প্রথমে ইঞ্জিন রুমে প্রবেশ করে এবং ফুয়েল সিস্টেমের প্রথমেই একটি গ্যাস ফিল্টার হয়ে দেন আদার্স প্রসেস শুরু হয়। গ্যাস ফিল্টারের কাজ হচ্ছে গ্যাসে কোনো ময়লা থাকলে বা ধুলোকণা থাকলে সেটাকে আটকে গ্যাসটাকে ক্লিন করা। এবং তারপরে আপনারা একটা গ্যাস রেগুলেটর দেখতে পাচ্ছেন। গ্যাস রেগুলেটর হচ্ছে রেগুলেটর আউটপুটে একটা নির্দিষ্ট প্রেশার সরবরাহ করা। বেশিরভাগ ক্ষেত্রে 15 PSI সেট করা থাকে। সাপোজ আপনার ইনলেটে যদি 60, 70, 80 PSI গ্যাসের প্রেশারও থাকে, আউটলেটে সবসময় সে 15 PSI গ্যাস সরবরাহ করবে। এবং গ্যাস রেগুলেটরের পরে একটি ইলেকট্রিক্যাল সলিনয়েড ভালভ থাকে। এটা যখন ইঞ্জিন আপনি স্টার্ট আপে যাবেন, ইঞ্জিনটা যখন চালু করবেন ঠিক সেই সময় এই সলিনয়েড ভালভটি ওপেন হয় এবং ইঞ্জিন বন্ধ হলে সলিনয়েড ভালভটি ক্লোজ হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা যদি বাম পাশে খেয়াল করেন একটা এয়ার ফিল্টার দেখতে পাচ্ছেন। এয়ার ফিল্টারের কাজ আপনারা অবশ্যই জানেন যে আমাদের এনভায়রনমেন্ট থেকে বাতাসটাকে সংগ্রহ করে সেটাকে ক্লিন করে প্রসেসে পাঠানো। আর এ পাশ থেকে এয়ার ফিল্টার এবং এ পাশ থেকে ক্লিন এয়ার এবং এ পাশ থেকে ক্লিন গ্যাসটা আসার পরে ঠিক এই জায়গাতে গ্যাসটা এবং ন্যাচারাল গ্যাস এবং এয়ারটা মিক্সিং হয় এবং আমাদের ইঞ্জিনের ফুয়েল ইঞ্জিন সিলিন্ডারের জন্য যেই মিক্সারটা প্রয়োজন সেই মিক্সারটা তৈরি হয়। ভিউয়ার্স, এরপরে আপনারা টার্বো চার্জার নামে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন। এই টার্বো চার্জারের মূলত দুইটি হুইল থাকে বা দুইটি ব্লেড, দুই সাইডে দুই রকম ব্লেড থাকে। এক সাইডে এক্সস্ট ইঞ্জিন সিলিন্ডার থেকে যে পোড়া গ্যাসটা বেরোয় সেটা এসে এই টার্বো চার্জারে এই ব্লেডে ধাক্কা দেয় এবং ব্লেডটি ঘুরতে থাকে। এখানে আরপিএম 60 থেকে 70,000 আরপিএমে টার্বো চার্জারটি ঘুরতে থাকে এবং টার্বো চার্জারের এক পাশে ব্লেড ঘোরার ফলে অপর পাশের ব্লেডটিও ঠিক তদ্রুপভাবে ঘুরতে থাকে এবং এয়ার ফুয়েল মিক্সারটাকে প্রেসারে বা ভ্যাকুয়ামের মাধ্যমে টানতে শুরু করে। ভিউয়ার্স, টার্বো চার্জারের পরে আপনারা আফটার কুলার নামে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন। সাধারণত টার্বো চার্জারের মধ্য দিয়ে যখন এয়ার ফুয়েল মিক্সচারটা প্রচণ্ড প্রেসারে অতিক্রম করে বা আসে তখন এটির টেম্পারেচার খুব স্বাভাবিকভাবেই বেড়ে যায় এবং মিক্সারটির টেম্পারেচার প্রায় 80 ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। তো এই টেম্পারেচারের মিক্সচার যদি আমরা ইনটেক ম্যানিফোল্ডে বা সিস্টেমে পাঠাই তাহলে কি হবে? তাহলে দেখা যাচ্ছে পাওয়ার স্ট্রোকের আগেই হয়তো আমার এয়ার ফুয়েল মিক্সারটা আমার প্রজ্বলনের সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে এই আফটার কুলার নামের এই ডিভাইসটা ব্যবহার করা হয় যাতে আমার ইঞ্জিনের ফুয়েলের টেম্পারেচারটা কিছুটা কমে। তো এই আফটার কুলারের মধ্য দিয়ে যখন মিক্সারটা অতিক্রম করে তখন এই মিক্সারের টেম্পারেচারটি 80 থেকে 50 থেকে 60 ডিগ্রির মধ্যে চলে আসে এবং এটিকে পরবর্তীতে থ্রোটল ভালভের মাধ্যমে ব্যবহার করা হয়। ভিউয়ার্স, আপনারা আফটার কুলারের পরে থ্রোটল ভালভ নামে একটি ডিভাইস দেখতে পাচ্ছেন। আফটার কুলারের পরে এয়ার ফুয়েল মিক্সারটি থ্রোটল ভালভে আসে। থ্রোটল ভালভ বলতে মূলত ইঞ্জিনের গলা বোঝানো হয়। থ্রোটল অর্থ গলা। এই থ্রোটল ভালভটি মূলত একটি সার্ভো ড্রাইভের মাধ্যমে কন্ট্রোল করা হয়। ইঞ্জিন সিলিন্ডারে ইঞ্জিনের চাহিদা অনুযায়ী বা ইঞ্জিনের লোড অনুযায়ী এই থ্রোটল ভালভটি কম বেশি করে ইঞ্জিন সিলিন্ডারে প্রয়োজনীয় পরিমাণে মিক্সার পাঠানো হয়। যখন ইঞ্জিনের লোড বৃদ্ধি পায় তখন থ্রোটল ভালভটি বেশি পরিমাণে খোলে এবং যখন ইঞ্জিনের লোড কম থাকে তখন থ্রোটল ভালভটি কম পরিমাণে খুলে ইঞ্জিন সিলিন্ডারে মিক্সারটি পাঠায়। ভিউয়ার্স, থ্রোটল ভালভের পরে এয়ার ফুয়েল মিক্সচারটি একটি ম্যানিফোল্ডের মধ্যে আসে। এটাকে বলে ইনটেক ম্যানিফোল্ড এবং ইনটেক ম্যানিফোল্ড থেকে প্রত্যেকটি সিলিন্ডারে স্টেনারের মাধ্যমে বা ছাঁকনির মাধ্যমে সিলিন্ডারে প্রবেশ করানো হয় এয়ার ফুয়েল মিক্সচারটি এবং ইঞ্জিন সিলিন্ডারে দহন কার্য শেষে পোড়া গ্যাসটি আবার এক্সস্ট ম্যানিফোল্ডে আসে এবং সেখান থেকে টার্বো চার্জারের মাধ্যমে
আর টার্বোচার্জারের কমপ্রেসড হুইল হয়ে সেটি আবার আমাদের এনভায়রনমেন্টে চলে যায়। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটা কন্টিনিউয়াস চলতে থাকে এবং আমাদের ইঞ্জিনের স্বাভাবিক প্রক্রিয়া চালু থাকে। ভিউয়ার্স, এতক্ষণ ড্রয়িংয়ে আমরা যে বিষয়গুলো দেখলাম, এখন সরাসরি আমরা প্র্যাকটিক্যালি একটা ইঞ্জিনে গিয়ে সে বিষয়গুলো একটু দেখার চেষ্টা করি। অলরেডি আপনার স্ক্রিনে যেই গোলাকৃতির যেই চেম্বারটা দেখছেন, এটা মূলত একটা গ্যাস ফিল্টারের চেম্বার। গ্যাস লাইনটা এই যে আরএমএস রুম থেকে এসে প্রথমে এই ফিল্টারিং হয়ে দেন প্রসেসে ঢুকতেছে। এই যে চেম্বারটা দেখছেন, এটা মূলত একটা গ্যাস ফিল্টার চেম্বার। এরপরে দেখছেন গ্যাস রেগুলেটর, বাম পাশে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, গ্যাস রেগুলেটরের পরে আরেকটা ছোট গ্যাস ফিল্টার এখানে দেখতে পাচ্ছেন, এটা মূলত মাইক্রো গ্যাস ফিল্টার। এবং মাইক্রো গ্যাস ফিল্টারের পরবর্তীতে আপনারা আরেকটা গ্যাস ফিল্টার দেখতে পাচ্ছেন, এবং ঠিক এই গ্যাস ফিল্টারের সাথে আরেকটা সলিনয়েড ভালভ দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে এখন যে চেম্বারটি দেখছেন, এটি মূলত এয়ার ফিল্টার হাউস। এই হাউসের মধ্যে এয়ার ফিল্টার বসানো আছে। ভিউয়ার্স, আপনারা এখন দেখছেন এক পাশ দিয়ে গ্যাস লাইন এবং আরেক দিক থেকে এয়ার ফিল্টার থেকে ক্লিন এয়ার এসে টার্বোচার্জারের দিকে ফুয়েলটা যাচ্ছে। ভিউয়ার্স, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন টার্বোচার্জার থেকে এয়ার ফুয়েল মিক্সচারটি আফটার কুলারে ঢুকতেছে। এই যে ডান পাশে যেই আয়তকার যে বস্তুটি দেখছেন, এটা মূলত একটি আফটার কুলার, এবং আফটার কুলার এরপরে সেটি আবার থ্রোটল ভালভে গিয়ে কানেক্ট হচ্ছে এবং থ্রোটল ভালভ থেকে ইনটেক ম্যানিফোল্ডে এয়ার ফুয়েল মিক্সচারটি প্রবেশ করতেছে। এবং ইনটেক ম্যানিফোল্ড থেকে প্রত্যেকটা সিলিন্ডারে একটা স্টেনারের মধ্য দিয়ে ইঞ্জিন সিলিন্ডারে এয়ার ফুয়েল মিক্সচারটি প্রবেশ করছে। এবং ইনটেক ম্যানিফোল্ডে জ্বালানি দহনের পরে পোড়া গ্যাসটি এক্সস্ট ম্যানিফোল্ডে আসে। আপনারা এখন যেই বস্তুটি দেখছেন, এটি মূলত একটা এক্সস্ট ম্যানিফোল্ড। এখানে বিভিন্ন সিলিন্ডার থেকে এক্সস্ট এসে এখানে এই লাইন দিয়ে এই যে টার্বোচার্জারের কমপ্রেসড হুইল হয়ে দেন এক্সস্ট হয়ে বের হয়ে যায়। এই যে আপনারা দেখতেছেন ইঞ্জিনের দুই পাশ থেকে এক্সস্ট লাইনটা এসে টার্বোচার্জারে ঢুকতেছে এবং টার্বোচার্জার থেকে সাইলেন্সার পাইপের মাধ্যমে আমাদের এনভায়রনমেন্টে চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, মোটামুটিভাবে আশা করছি আপনারা এই ইঞ্জিনের ফুয়েল সিস্টেম সম্পর্কে বেশ একটা আইডিয়া পেয়েছেন। আপনারা এতক্ষণ যে ইঞ্জিনের ফুয়েল সিস্টেম সম্পর্কে জানলেন, এটি মূলত একটি ক্যাটারপিলার ব্র্যান্ডের G3516 মডেলের ইঞ্জিন। তো পরবর্তীতে আরও বেশ কিছু তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।